আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের প্রিয় কালাম ভাইয়ের কাছে এসে বললাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, সুস্থ রাখছে। তো কালাম ভাইয়ের হাসিটাই কিন্তু অনেক টাকা দাম। কালাম ভাইয়ের হাসিটা সবার প্রিয় আর অনেকটাই ভালো লাগে। তো আজকে আসছি কালাম ভাইয়ের এখানে, কালাম ভাইয়ের কাছে যে কালাম ভাইয়ের যে ট্র্যাক্টরগুলো আছে। হ্যাঁ, এই এখন হচ্ছে সন্ধ্যা টাইম। তো সন্ধ্যা টাইমের মধ্যে তো অনেকেই কিন্তু আজকে আমাকে বলছে, মানে কালকে বলছে, অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই কালাম ভাইয়ের আপডেট ভিডিও দেন। তো এই কারণে কিন্তু আবারও আপনার কাছে আসা। তো আপনার কাছে আসলাম, তো আপনি ওই কম দামে যে ট্র্যাক্টরগুলো আছে না, তো এতদিন যা শুধু দাম বলছি, অনেকেই ভাবে যে এই গাড়িগুলো চলবে কিনা, চালা খাইতে পারবো কিনা, কিন্তু অনেকেই কিন্তু ভাবে। তো এই কারণেই কিন্তু আজকে আপনার কাছে আসলাম, একটু কম দামি গাড়িগুলো দেখবেন। আর কালাম ভাইয়ের এখানে চাবি হাতে নিছে না, তো কালাম ভাই প্রস্তুত গাড়ি দেখাবে। তো আসলে কালাম ভাইয়ের এখানে আমার বিদেশ থেকে ওই যে প্রবাসী ভাইয়েরা আমার এক ভাই 1,50,000 টাকা এই অ্যাকাউন্টে পাইনা পাঠাচ্ছি। ওই ভাইয়ের গাড়িটা আমি পাইনা করে ঠিক আসছি অবশ্য, কিন্তু ওই গাড়িটা আমি আনতে যাবো, কিন্তু আমার এখানে গাড়িগুলো আটকার কারণে আমি সময়টা দিতে পারতেছি না। অনেক জায়গায় অনেক পাঠিয়ে আইছে, হ্যাঁ এগুলো সময় পাই না। প্রবাসী থেকে তিনটা গাড়ি পাইনা করছে। তো দুইটা ভাইয়ের গাড়ি আমার কাছে আছে, আর একটা ভাই যে 1,50,000 টাকা লাগাই দিছে। ভাইয়ের গাড়িটা আজকে আমি বাইনা করে ঠিক আসছি। তাই ওই গাড়িটা হয়তো 2-3 দিনের মধ্যে আমি নিয়ে আসবো আর কি। গাড়িটা আমি বাইনা করে দুই একের মধ্যে বাইরে 1,50,000 টাকা দিতে হবে। হ্যাঁ, তো অবশ্যই ওনার গাড়িটা ওনাকে হ্যাঁ দিতে হবে। তো আমি বর্তমান ওই পিছনে আমার যে কোন দামি গাড়িগুলো আছে, গাড়িগুলো খুবই ভালো। ওই গাড়িগুলো আমি স্টার্ট দিয়া মানুষের দেখাবো যে আসলে গাড়িগুলো স্টার্ট হয় কিনা, হ্যাঁ চলে কিনা। তার মধ্যে তো কালাম ভাইয়ের কাছে বেশ কটা মডেল আছে, স্বরাজ, আইসার 480 এবং ট্যাফের 5450, সোনালিকা 50। তো সব ধরনের গাড়ি আছে। তো দেখেন, এটা হচ্ছে ট্যাফের কালাম ভাইয়ের যে জনপ্রিয় একটা ট্র্যাক্টর টাভি 35। এই দেখেন কালাম ভাই স্টার্ট দিবে এখন। তো আসলে এই ট্র্যাক্টরগুলো কিন্তু চালায় খাওয়ার মতো আর কি, যেমন অল্প কিছু টাকা পুঁজি, দেখেন এক চাবিতে স্টার্ট। এটা কথাই না, কাজে বলবান একেবারে ওকে কালাম ভাই। তো আসলে তো আমাদের মানে ভয়েসে শোনা যাবে না, চাবি গাড়ি বলে আনার গাড়ি যখন বাতি জ্বলে আছে অবশ্যই এটা দেবেন স্টার্ট। তো দেখেন, তো কালাম ভাই বন্ধ করেন। তো এটা কিন্তু হাইড্রোলিক থেকে ওকে আছে না ভাই? তো দেখেন এটা হাইড্রোলিক সবকিছু ওকে আছে। এই ট্রাক্টর গুলা মানে নিয়া কলিতে সুন্দর করে তো মানে চালায় খাওয়া যাবে না। এই গাড়িগুলো হলো সাধারণ যে ড্রাইভার গুলো আছে, মানুষের গাড়ি চালা খায় কম বাজেটে, এই গাড়িগুলো নিয়ে ওদের জন্য একবার পারফেক্ট গাড়ি, একবার পারফেক্ট। সারাদিনে টলি চালায় 10 লিটার তেল ফেলেন যায় না। তো অবশ্যই এই যে ট্যাফের যে 35, এটা আপনাদের বলি, এটা কিন্তু তেল খরচ অনেকটাই কম। ট্যাফের 35 টলি চালানোর জন্য পরিবহন করার কিন্তু আমাদের দেশে অনেক মানে কাজকর্ম আছে। আপনারা যদি চান এটা নিয়ে অবশ্যই চালায় খাইতে পারবেন, এবং কি আপনাদের বাড়ির টুকটাক কাজ করতে হয় বা কৃষি ফসলি জমির যে ফসলগুলা বাড়িতে আনতে হয়, তো আপনারা কিন্তু এটা নিয়ে রাখলেও আপনারা আনতে পারবেন। তো এটা হচ্ছে ট্র্যাক্টর। তো অনেকেই ভাবেন যে ট্র্যাক্টরের পুরোনো হয়ে গেলেই যে এটা চলবে না, হ্যাঁ না। টাভি, আইসার, সোনালিকা এইসব গাড়ি যত পুরোনো হোক না কেন অনেকটাই মানে চলবে আর কি। সোনালিকা দিয়ে 750 সেরা গাড়ি না, তেল খরচ খুব কম। হ্যাঁ, তো এই গাড়িটা এটাও স্টার্ট দেন তো দেখি, স্টার্ট দেন স্টার্ট দেন। তো কালাম ভাইয়ের কিন্তু কালাম ভাইয়ের ট্র্যাক্টর, কালাম ভাই নিজে স্টার্ট দেখছেন, স্টার্ট চাবি মারার সাথে সাথে স্টার্ট। একটু বাড়ান, কালাম ভাই বন্ধ করেন কম দামি গাড়ি দেখাবো। সাধারণ যে ড্রাইভাররা পরিশ্রম করে
ওরা মানুষের গাড়ি চালায়, এরা 500 টাকা 700 টাকা বেতনে চাকরি করে, খুব পরিশ্রম করে। ওদের নিয়ে গাড়িটা এই ভিডিও গুলো নিয়ে আসলাম। হ্যাঁ অবশ্যই, মানে আপনি গাড়িটার 14 সাইজ টাকা লাগে না, টাকা কোনো টাকা তো সুন্দর করে টাকা কোনো এই যে টায়ার হচ্ছে 14 সাইজ টায়ার, আর এটা হচ্ছে আপনার সিএর টায়ার আর কি। তো গাড়িটা এমনিতে মোটামুটি ভালো আছে। ফ্রেশ গাড়ি। তো কালাম ভাই এই এই দুইটা 35 আর এই সোনালিকা দিয়ে 750 একটু দামের কথা বলে দেন তো ভাই। দাম না বলবো না। হ্যাঁ দামের কথা বললেন, আর এটা কত সালের এটা বলে দিন। এটা আইটুলি কনফিডেন্স। হ্যাঁ আইডলি কল, আর গাড়ির কালারও কিন্তু হ্যাঁ। অনেকটাই ভালো আছে দেখেন। নিব আর চালাবো, কোনো ঝামেলা নাই। আইটুলির কোনো কাজ করা লাগবে না। এটা 1,70,000 টাকা। 1,70,000 টাকা। 70,000 টাকা। তো গাইস তাও আবার 35 গাড়ি। সোনালি ট্যাবের 35, তো 1,70,000 টাকা। আপনার পুঁজি যদি কম হয় তবে অবশ্যই আপনি কালাম ভাইয়ের কাছে আসবেন, ট্রাক্টর কিনবেন। তো আপনার পুঁজি কম, 1,70,000 টাকা, আর ধরেন একটা বডি 1 লাখ টাকা, 2,70,000 টাকায় আপনারা ব্যবসায় নামে যেতে পারেন। এটা কিন্তু ভালো উদ্যোক্তা। হ্যাঁ আপনি কিন্তু এটা ভালো কর্মস্থান করে দিয়েছেন। এই 2,70,000 টাকায় আপনার মাসে ইনকাম হবে 60,000 টাকা, নিম্নে 60,000 টাকা। নিম্নে 60,000 টাকা মাসিক ইনকাম। 60,000 টাকা যদি কামাই হয়, হ্যাঁ আচ্ছা 20,000 টাকা সার্ভিসিং চার্জ মাসে না গেল, তাও 40,000 তাও 40,000 টাকা ঠিক। বাড়িতে থাকে। আর 20,000 টাকা খালি ওই ড্রাইভার দ্বারা লাখ টাকা কিন্তু চেয়েছিল। হ্যাঁ অবশ্যই চেস হবে। এগুলা জিনিস ঝুঁকি না নিলে আসলে হয় না। সফল হওয়া যায় না, যে কোনো জিনিসে একটু ঝুঁকি নিতে হয়। তো আসলে অনেকেই কিন্তু ভাবে যে ট্রাক্টর, কিন্তু মানুষ এই যে স্যালো মেশিন যেটা আমরা বলি, স্যালো মেশিন, টিলিয়ার, হ্যাঁ। এগুলো দিয়ে কিন্তু ট্রলি চালায়। আর এটা হচ্ছে ট্রাক্টর, এটা হচ্ছে একটা ইঞ্জিন। যেমন এটা কিন্তু বিশ্বব্যাপী চলে টাফি, এটা কিন্তু আপনারা জানেন। এটা হচ্ছে একটা ইঞ্জিন জাতীয়, এটা হচ্ছে আপনার 3 সিলিন্ডারের একটা ইঞ্জিন এবং গিয়ার বক্স, আপনার হাইড্রোলিক। এই সব জিনিসগুলো কিন্তু একটা স্যাম্পল বিষয়, যদি আপনারা বোঝেন। আর যদি না বোঝেন তাহলে কঠিন ভাইবা নেন, তাহলে কিন্তু অনেক কিছু, তাই না? হ্যাঁ। তো আসলে এই জিনিস বুঝতে হবে। যারা ট্র্যাক্টর ড্রাইভার আছেন, মাহাজন আছে, আমি সবার উদ্দেশ্য করে বলি, যারা চালাইছেন বা যারা ব্যবসা করছেন তারা কিন্তু অনেকেই জানেন হ্যাঁ, যে এগুলোর ভিতরে কোনো কিচ্ছু নেই। জাস্ট একটু মানে স্যাম্পল বুঝতে হবে আপনাদের। বুঝতে হবে। না বুঝলে কিন্তু অনেক কিছুই ভাবতে অনেক পারেন। কিছু ভাবতে আর এটার কত টাকা দাম রাখছেন? এটা দাম আছে 1,80,000। 1,80,000 টাকা। তো তাহলে দেখেন সোনালিকা ট্র্যাক্টর, চাকার বিট দেখেন ভাই, চাকাই তো 30-40,000 টাকা হবে। হ্যাঁ নতুন টায়ার হিসাবে বিক্রি করি তাও 40,000 টাকা। 40,000 টাকা। তো সেই ক্ষেত্রে গাড়িটা রানিং একটা গাড়ি, কোনো গ্যাস গুস নাই, কোনো কিছু নাই, তাহলে গাড়ির দাম কত বললো? তো সেটাই 1 লক্ষ কত বললেন? 80,000। 80,000 টাকা সোনালিকা। তো আজকে কিন্তু আপনি একবারে স্পেশাল অফার দিয়ে দিচ্ছেন, একেবারে স্পেশাল অফার, একেবারে সস্তায় গাড়ি, সস্তায়। তো আসলে দেখেন, আসলে আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি আর কি, এই যে টায়ার, এই টায়ারগুলা আপনার হাফ বিট আছে। তো হাফ বিট যদি টায়ার থাকে তো এটার দাম কিন্তু যদি টায়ার খুলেও বসে তারপরে 30-40,000 টাকা দাম আছে। আর একটা ট্র্যাক্টর, এটা কিন্তু সোনালিকার ট্র্যাক্টর। তো এটা কালাম ভাই, তো এটা তো এই যে এটা দিয়ে চাষ করা যাবে তো, তাই না? হ্যাঁ পিডিও শেপ ঘুরবে। তো আপনি আচ্ছা স্টার্টটা দেন তো দেখি পিডিও শেপ ঘুরে কিনা। তো আসলে আমরা যেটা আমাদের চ্যানেলে আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি ত্রুটি থাকে সেটার কথা আমরা বলে দেবো আর কি। তো একটু গিয়ারটা ফালান, দেখি পিডিও শেপটা ঘুরে কিনা, এটা দেখতে চাই আর কি। একটু দেন গিয়ারটা দেন, পিডিও শেপে গিয়ারটা দেন। একটু আগায় যান। হ্যাঁ ঘোরে ভাই, ঘোরে, বন্ধ করেন, ঘোরে। তো আসলে এই হচ্ছে গাড়ি, আর সাউন্ড কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো। তো 1,80,000 টাকায় ট্রাক্টর, তাও সোনালিকা মডেলের। তো আসলে আপনাদেরকে আর কি বলবো, আর কালাম ভাইয়ের এখানে এতটাই মানে কম প্রাইসে যে ট্রাক্টর পাওয়া যায় সেটা একমাত্র কালাম ভাই দিয়ে থাকে। তো এই দেখেন সোনালিকা ট্রাক্টর 1,80,000 টাকা। মালিক না হইতে পারে, বাকি জীবনে তো ব্যবসা করে মালিক হইতে পারে। তো আসলে মানে আজকের অফারে যদি মালিক না হইতে পারে বাকি জীবনে হইতে পারবে না। তো ঝুঁকি না নিলে তো হবে না, ঝুঁকি না নিলে হবে না। এটা আমার এক পূর্ববর্তী বায়না করছে। এটা বায়না করছে না? হ্যাঁ 20,000 টাকা বায়না দিছে, 20,000 টাকা। ওই আইসারও 480 তো বায়না হয়েছে না? তো বেশ কিছু ট্রাক্টর বায়না হয়েছে, এই যে স্ট্যাপের 45। তো এগুলা কিন্তু একেবারে কম প্রাইসে, এগুলার বিবরণ না বলি। তো ওই যে সামনের ট্রাক্টরটা, এটা কি ডিজিটাল মিটার চাষের গাড়ি না? তো এই দিক দিয়ে আসেন, রোটাভেটারও আছে।
তো আসলে এখানে ট্রাক্টর রাখার জায়গা নেই, তো কালাম ভাই কিন্তু একটা মানে জায়গা রাখছে আর কি। ওনার চিন্তা ভাবনা হলো একটা মোটামুটি একটা শোরুম দিবে। এটা টু টু সেভেন ফাইভ ফাইভ গাড়ি, একবারে সেরা গাড়ি। এটাও স্টার্ট হবে তো? হ্যাঁ, হ্যাঁ, এটা একটু স্টার্ট দেন তো, সাউন্ডটা কেমন। তো আসলে কি কালাম ভাই, শোনেন শোনেন, স্টার্ট দেওয়ার আগে একটা কথা বলি। এই যে আমাকে কমেন্ট করে বলছে যে ভাই কালাম ভাইয়ের এখানে যা আছে ভাঙরি গাড়ি, তো ভাঙরি গাড়ি যদি হয়, ভাঙ্গি গাড়ি হইলে ওটা ভাঙ্গির দোকানে ওটা খুলে খুলে ভাঙ্গা ভাঙ্গা বিক্রি করে। ভাঙে ভাঙে বিক্রি। আর যে গাড়িটা ভাঙ্গি সেই গাড়িটা স্টার্ট হবে না, তা বিয়ে দেওয়ার হাতে স্টার্ট হবে না। হ্যাঁ, আচ্ছা দেখি স্টার্ট দেন তো দেখি। তো কালাম, সব কিছু খুলে দেখো ইঞ্জিনে কোনো গ্যাস গুস আছে কিনা, হাইড্রোলিকের সমস্যা আছে কিনা সব। হ্যাঁ হ্যাঁ সবই দেখাবেন, দেন দেখি স্টার্ট দেন। তো এগুলো হলো আমাদের আমাদের এখানে ইন্ডিয়ান যারা ভিডিওগুলো দেখবেন তারা দেখবেন যে 1967 সালের ট্র্যাক্টর মাইনে। ওই দেখেন এক চাবিতে স্টার্ট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ভাঙ্গি গাড়ি সাউন্ড না না না, বাগনিকার সাউন্ড এটা না। যে যে বলছে এই কথাটা ঠিক বলে। হ্যাঁ ঠিক বলেন। গাড়ির সাউন্ডটা দেখেন বন্ধ করেন। তো দেখেন গাড়ির সাউন্ড কন্ডিশন অনেকটাই ভালো। এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এখানে, হ্যাঁ ওইখানে। তো এইসব ট্র্যাক্টর দিয়ে আপনারা সুন্দর ট্রলি চালাইতে পারবেন, সুন্দর। তো ট্রলি চালানোর জন্য বেস্ট হবে, আর প্রাইসও কিন্তু কম। তো আপনারা যদি এই দামে ট্র্যাক্টর কিনতে না পারেন, তো কালাম ভাই কি হলো? আচ্ছা অফ করেন, চাবি পুরো মানে ফালাই দিছেন। আচ্ছা আসেন। তো এই হলো অবস্থা, দেখেন ট্র্যাক্টর, এইসব ট্র্যাক্টর দুল এত কম প্রাইসে পাওয়া যায় কালাম ভাইয়ের এখানে। দেখেন মাহিন্দ্রার লোগোটা দেখেন, এই যে মাহিন্দ্রার লোগোটা দেখেন। তো আসলে আর কি বলবো, এইসব ট্র্যাক্টর কত টাকা দাম রাখছেন এটা আপনি? এটা একেবারে 1,80,000। 1,80,000? হ্যাঁ, তো ওই মাহিন্দ্রা তাও আবার 275 একবারে তো কর করা গেছে। একবারে মানে গাড়ির সাউন্ড কন্ডিশনও হ্যাঁ। দেখলেন, শুনলেন। তো এই ট্র্যাক্টরগুলো দিয়ে সুন্দর টলি চালাইতে পারবেন, তেল খরচও কম। আর মানে এটা আপনারা চাইলে সুন্দর টলি চালাতে পারবেন। হ্যাঁ। যারা ড্রাইভার ভাই আছেন এবং মহাজন ভাইরা আছেন, আপনাদের পাশাপাশি চাষের গাড়ি আছে, হ্যাঁ আপনাদের টলিরও প্রয়োজন হয়, বা আপনারা চাইলে এটা নিয়ে রাখতে পারেন। এই যেমন ট্যাফের ট্যাফের 45, এটা হচ্ছে ট্যাফের 45, ট্যাফের 45। 45 এই গাড়িটাও খুবই ভালো। যে সামনের টায়ার, কন্ডিশন, চাকা, তারপর গাড়ির কালার সবকিছুই ভালো। এটা হচ্ছে আপনার 14 সালের মডেল হবে। আচ্ছা ভাই এটাও একটু স্টার্ট দেন, এটাও দেখাই। এগুলোরও প্রাইস কম, 1,80,000 টাকার মতো রাখছে। তো দেখেন স্টার্ট দেখি, দেন স্টার্ট দেন। নিউট্রাল করেন কিন্তু, আবার গাড়ি দৌড় দিলে সামনে কিন্তু একটা গাড়ি ঠিক আছে। ভাই দেখেন স্টার্ট, মানে চাবি দেওয়ার সাথে সাথে স্টার্ট। তো গাড়ি চাবিতে হ্যাঁ স্টার্ট। হ্যাঁ চাবি থেকে স্টার্ট, দৌড়ে গেছেন। বন্ধ করে রাখেন। তো আসলে একটা কথা কি, তো আপনার যদি আপনার ট্র্যাক্টরের ইঞ্জিনটুকু ভালো থাকে, ইঞ্জিন এবং গিয়ারবক্স এবং হাইড্রোলিক পাম্প যদি এই সব জিনিসগুলো ঠিক থাকে, আপনারা 2000 সালের ট্র্যাক্টর দিয়েও চাষ করতে পারবেন, তাই না? হ্যাঁ, তাই না? এটা সম্ভব না? গাড়ি কিন্তু আসলে বুড়ো হয় না। না গাড়ি, আমরা যাই কই গাড়ি কিন্তু বুড়ো হয় না। গাড়ির পার্টস চেঞ্জ করলে আবার নতুন। এই ইঞ্জিন গিয়ারবক্স এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়। 3-4 বছর একটা রিল্যাক্সে চলে। সেটাই। ঠিক আছে, আমি তুমি বয়স হলে আরে যেতে ওষুধ তো নি খাই, কোনো লাভ নাই। গাড়ির বয়স হয়ে গেলে চেঞ্জ করুন। যেমন পাম্প একটু সমস্যা হলে পাম্প, হুইল পাম্প কাজ করলেন, ওকে। আবার ইঞ্জিনের যদি একটু সমস্যা দেখা যায়, ইঞ্জিন তো সহজে সমস্যা হয় না 4-5 বছর পরে সমস্যা। আমাদের তো এই ডি সম্পূর্ণ গাড়ি ভিডিও দিলে হারে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তো ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই গাড়িটার কথা বলেন, এইটা এই যে ট্যাপের এই ডিজিটাল মিটারের যে ট্রাক্টরটা, এটার কথা বলেন। এটা আসলে আপনার এখানে এমন যাওয়ারও মানে যাওয়ারও রাস্তা নেই, এতটা ট্রাক্টর রাখছেন, কোন দিক দিয়ে যাই বলেন তো? আচ্ছা এই হলো অবস্থা কালাম ভাইয়ের এখানে, মানে ট্রাক্টর রাখছে এতটা ভাবে, মানে যাবো সেরকম রাস্তা নেই। আচ্ছা আপনি যান, আচ্ছা আমি ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যান। তো আসলে মানে জায়গা কম। এটা হ্যাঁ এখান থেকে বলেন আপনি। এটা কিন্তু 17 সালের মডেল। 17 সালের ডিজিটাল মিটার, হ্যাঁ। 17 সালের ডিজিটাল। তো ডিজিটাল মিটার হলো 17 সালে যে হাতলগুলো লাগা আছে, এটা জমি চাষের উপযোগী। হ্যাঁ, ওই যে নাঙ্গলটা পিছনে আছে। আর এটা রোটাভেটর দিবে, এটা এই যে রোটাভেটর দিবে, এটা 48 ব্লেডের রোটার। তো আমি আবারও কালাম ভাইয়ের কাছে যাচ্ছি। 48 ব্লেডের রোটার, এটা হচ্ছে আপনার
নীল কালার, সোনালিকা, সোনালিকা রোটার যেহেতু সোনালি কালার, আর এটার সাথে এটা। তো আসলে আপনাদেরকে দেখাই আমি, এই যে টায়ারের বিট রাবারিং টায়ার, মানে এটা রাবারিং টায়ার 3 পোয়া বিট আছে। 3 পোয়া বলতে কি মানে 100-র মধ্যে 70% আছে। এই যে ডিজিটাল মিটার, এই যে গাড়ির আউটলুকিং। কালাম ভাই হ্যাঁ এটা স্টার্ট ব্যাটারি লাগানো আছে? না এটা ব্যাটারি খুলে রাখা আছে। মানে এটা ভালো গাড়ি, ব্যাটারি খুলে রাখা হয়েছে। খুলে রাখছি। দেখলো স্টার্ট হবে সবই সম্ভব। খুলে রাখছি। গাড়ির কোয়ালিটি দেখেন, সবই দেখায়। খুলে রাখছি কিছু দিন কি এর সামনে আমার এখানে সিজন আছে হ্যাঁ হুম, সেখান থেকে গাড়ি ওনার খুবই তেল খরচ কম এই গাড়িটাকে চল দিকে বেশি একটা মানে মানে চাষে লাগাই দিবেন। চাষে লাগাইলেই দেখা কি হ্যাঁ, অন্য অন্য গাড়ি থেকে সারাদিনে মনে করেন যে 20-25 লিটার তেল কম বেশি হয় একই সমান জমি চাষ করবো এটা তেল খরচটা কম তেল খরচটা কম। এটাও তো 48 ব্লেডের রোটাভেটর। হ্যাঁ 48 ব্লেডের রোটাভেটর। এই যে তো- গাড়িটা মধ্যে রাখছি এটা বেশি একটা বেচার দিন মানে বেশি একটা, মানে এটার ভিডিও দেন, এটা তো আনছেন অনেক দিন হইলো, ভিডিও দেওয়া হয় না। এই গাড়িটার আমরা একটা ছাপ লাগাবো এটা এটা সুন্দর করে গেটআপটা নিয়ে এটা ফিল্টার না দেওয়ার চিন্তা ভাবনা আছে চাষে লাগাই দিয়ে না। এর মধ্যে যে কোনো ভাই দুদিন ভাই তো আপনি যদি চালাইতে পারেন তো ওই গাড়িটা আমাকে দেন ওটা আমি বিবেচনা করে দেখবো আর কি তো এটার দাম রাখছেন কত এটার? এটা বেশ পারি যাই না দাম দিয়ে কি করি তো তারপরে যদি কেউ হয়তো নেয় 3,50,000 টাকা চাওয়া দাম দামাদামি করা তো অপশন আছে? কয় লাগবো না ওটা তো না, কালাম ভাইয়ের এখানে অপশন আছে দাম দেবে। 3,50,000 টাকা রাখছে। রোটাভেটর 48 ব্লেডের রোটাভেটর। রোটাভেটরটা আমি দেখালাম, মানে রোটাভেটরটা দেখালাম। এই হচ্ছে ট্র্যাক্টর। তো ট্র্যাক্টর 3 সিলিন্ডার, কালার কন্ডিশন অনেকটাই ভালো আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাকার বিট, হ্যাঁ রোটাভেটর আসলে এখানে জায়গা নাই তো নাকি আর অন্য কোথাও জায়গা টাকা শোরুম অন্য জায়গায় একটা জায়গা নেওয়ার আলোচনা চলছে যদি ওই জায়গাটা হয় গাড়িটা রোদের মধ্যে থাকবে সুন্দর আসলে এখানে বাসের ঝাড় গাড়িগুলো অন্ধকার দেখা যায়। এই যে সন্ধ্যার পরে এই যে কুয়াশা পড়ে ওই পানি বাষ্পের যে পানিটা এটা গাড়ি উপরে পুরো কালারটা কালার ইয়ে যায়। হ্যাঁ গাড়ি মানে আলাদা জায়গায় রাখলে অনেক সুন্দর। একটা জায়গার আলোচনা চলছে ওই জায়গাটা যদি আল্লাহ মিলায় তাহলে ওইখানে শোরুম দিয়ে নেবেন, ওই জায়গায় একবারে শোরুম দেবো গাড়ি ঘরের ভিতরে ঘরের ভিতরে থাকবে, তাই না? তো আশা করি আর বাইরে ওখানে যে বাইরে আসবে ওদের নিকে ওই জায়গাতে একটা থাকার ব্যবস্থা করবে। হ্যাঁ যাতে তো হোটেলে না থাকা লাগে তো সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। তো আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন যাতে কালাম ভাইয়ের এই উদ্যোগটা যাতে অতি শীঘ্রই পূরণ হয়। তো আসলে অনেকে দূর দূরান্ত থেকে আসে, তো অনেক সময় দেখা যাচ্ছে বাসায় থাকার মতো পরিবেশ নাই। পরিবেশ দেখা গেল যে এক দুজন হলে বাসায় আমি রাখতে পারি তো অনেক 4-5 জন আসে না তখন আমি রাখতে পারি না দুজন যদি একসাথে দুইটা পার্টি আসলো একটা পার্টিকে আমি বাড়িতে তুই আরেক পার্টি মন খারাপ বাড়িতে রাখলো আমাকে বোর্ডিং এ রাখলো সেই জন্য ওই টাইমটা আমি বোর্ডিং এ নিয়ে থুয়েছি তোর মনটা সবারই ভালো থাকে। হ্যাঁ সবাই, হ্যাঁ সেটাই। তো আসলে কালাম ভাইয়ের এখানে বেশ কিছু ট্র্যাক্টর বায়না হয়েছে। ওই যে পিছনে যেমন আইসার গাড়িটা আছে, ওইখানে এই যে আরো একটা আইসার গাড়ি আছে। তো এখানে গাড়ি আনারও জায়গা নাই। হ্যাঁ এই যে স্বরাজ 744, অনেকে এই যে রোটাভেটর দেখতেছেন, এই যে রোটাভেটর, এই যে সেই ট্র্যাক্টর। আসেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসেন। তো তো আমি ওই এক ভাইয়ের ট্র্যাক্টর দেখার জন্য গেছিলাম আর কি। আজকে আমার ভিডিও ছাড়া কোনো নিয়ত নাই আসলে বাইরে কোনো প্রবাসী ভাইরা আসলে বায়না দিছে সেই জন্য আমি ওই ভাইরা যদি দিয়ে এরা কয় যে না এরা সঠিক ব্যবসা করে সঠিক পথে আছে না সেটাই, সেই জন্য আজকে ভিডিওটা যে সন্ধ্যা হলো আমার ছাড়া। ঠিক আছে। তো ভাইরা অবশ্যই দোয়া করবেন, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আপনাদের মূল্যবান কথাগুলো জানাবেন।